হ্যালো, কেমন আছো সবাই? তো আমি তো পুজোর শপিং করা শুরু করে দিয়েছি। তোমরা কে, কে শুরু করেছো তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানিয়ে দাও। তো আমি মিশো থেকে একটা ওয়ান পিস নিয়েছি যার দাম 477 টাকা। তো ওয়ান পিসটা দেখে আমার খুবই পছন্দ হয়েছিল, তাই আমি অর্ডার দিয়ে দিয়েছি। আর এই ওয়ান পিসটা আমার উইশ লিস্টে ছিল। তোমাদের কার কার উইশ লিস্টে এই ওয়ান পিসটা সেভ আছে সেটাও জানিয়ে দিও। তো এখন তো মিশোতে খুব ফ্রড বেরোচ্ছে, তাই আমি একটু ছিঁড়ে দেখে নিয়েছিলাম যে আমার প্রোডাক্টটা ঠিক মতো এসছে নাকি। তো দেখলাম যে না, আমার প্রোডাক্ট একদম ঠিক মতোই এসছে। আর যখন ওপেন করলাম দেখলাম যে হাতে ওখানে কিছু কালির দাগ আছে, যেটা আমি ধুলেই হয়তো উঠে যাবে। কিন্তু ওয়ান পিসটা দেখো, জাস্ট ওয়াও, আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে? আর এটার প্রিন্টটা দেখো, এত সুন্দর। আর হাতের সামনে একটু গার্ডার দেওয়া আছে, যা